ভিডিও চলছে। বন্যপ্রাণী সংরক্ষণ লক্ষ্যে আমরা যে বন অধিদপ্তরের মাধ্যমে যে বন্যপ্রাণী সংরক্ষণের অধিদপ্তরের মাধ্যমে আমাদের ডিএফও স্যার এখানে আসছেন এই সাইনবোর্ডগুলো মানুষের সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে, সেই লক্ষ্যে স্যারকে কিছু বলার জন্য অনুরোধ রাখছি। স্যার কিছু বলেন। বন্যপ্রাণী ব্যবস্থাপনা প্রকৃতি সংরক্ষণ বিভাগ রাজশাহী থেকে আমরা বিভিন্ন জায়গায় জনসচেতনতামূলক সাইনবোর্ড স্থাপন করছি। এর অংশ হিসাবে আজকে আমরা নহাটা মোড়, নওগাঁ জেলার নহাটা মোড়ে এসেছি। এখানে জনসচেতনতামূলক সাইনবোর্ড স্থাপন করলাম। এটা দেখে আশা করি মানুষ কিছুটা হলেও উদ্বুদ্ধ হবে এবং এর ফলে আমাদের পরিশ্রম কিছুটা হলেও সার্থক হবে। তো আমাদের সাথে যারা আজকে এখানে আমাদের সাথে সহযোগিতা করেছেন তাদের আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করছি তারা ভবিষ্যতেও বন্যপ্রাণী সংরক্ষণে গুরুত্বপূর্ণ অবদান রাখবেন এবং আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন। স্যারকে ধন্যবাদ। এবার আমাদের বন্যপ্রাণী ঠিক আছে, এবার ভুটান আসবে না। এটা না সাড়ে সাড়েটা আপনি তাহলে পার করে নিতে হবে না এটা থেকে তাহলে আপনার